হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমার আজকের আয়োজন স্বাদে গন্ধে অতুলনীয় বাহারি চিকেন কোরমা। খুব সহজ পদ্ধতিতে অল্প খরচে এবং প্রায় সবসময়ই ঘরে থাকে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে আজকের আমার এই বাহারি চিকেন কোরমা রান্না করে দেখাবো। চলুন দেখে নিই কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে বাহারি চিকেন কোরমার জন্য। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 কাপ পরিমাণ টমেটো পেস্ট, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1 কাপ পরিমাণ পোস্তদানা এবং কাঠবাদাম ব্লেন্ড করে নিয়েছি। নিয়েছি কয়েক টুকরো চিকেন লেগ। এবারে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর 2 চা চামচ পরিমাণ টক দই। দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করে এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। একটা হাঁড়ি বসিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ রান্নার তেল। আর দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। বেরেস্তাগুলিকে এবার তুলে নিচ্ছি। সেম তেলে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি ড্রাই মশলাগুলো। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1/3 টিস্পুন জয়ত্রী এবং পোস্তদানা এবং বাদামের মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এতে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন ধনে গুঁড়ো, 1/2 টিস্পুন জিরা গুঁড়ো এবং 1/2 টিস্পুন লাল মরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন পরিমাণ গরম মশলা। দিয়ে ভালোভাবে আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ টক দই। চিকেন কোরমার মেইন ইনগ্রেডিয়েন্টস হলো টক দই। টক দইটা দিলে যেমন গ্রানটা ভালো আসে তেমন খেতেও ভীষণ টেস্টি হয়। এবারে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ রেগুলার মিল্ক আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবারে এতে অ্যাড করে দেব ম্যারিনেট করে রাখা চিকেন লেগগুলো। ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে ঢেকে দেব। আর কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দেব। এই পর্যায়ে এতে অ্যাড করে দেব টমেটো পেস্ট, দিয়ে ভালোভাবে আবারও নেড়ে ছেড়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এ পর্যায়ে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে অপেক্ষা করব 4-5 মিনিট পর্যন্ত। 4-5 মিনিট পর এবার আমি এতে অ্যাড করে দেব 3-4টে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবারও এটাকে একটু নেড়েচেড়ে ঢেকে দেব। এই পর্যায়ে চুলার হিটটাকে একেবারে লোয়ে করে অপেক্ষা করব মুরগিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তৈরি হয়ে গেল মজাদার বাহারি চিকেন কোরমা। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।